Good evening. Myself, Dr. Chinmoy Kumar Shom, a consultant physician from Chandannagar, Hooghly. It's a part of West Bengal. আজকের টপিকসটা বেসিক্যালি হচ্ছে যে ক্রনিক কফ নিয়ে। তো চাইল্ড চিলড্রেন বা বড়রা সবারটাই আমি কভার করার চেষ্টা করব। ক্রনিক কফ মানে আমরা অনেক সময় দেখেছি যে বাচ্চাদের আহ, যে কোনো কোনো বাচ্চা যে কাশি হয়েই যাচ্ছে তার কিছুতেই সেই কাশিটা কমানো যাচ্ছে না, এবং তাদের বাবা মারা খুব কনসার্ন হয়ে পড়েন যে এই কাশিটা কিভাবে কমানো যায়, খুবই চিন্তিত হয়ে পড়েন। কখনো কখনো কনসালটেশন করেন, কাশি কমতে চায় না, এবং সেই যে কাশিগুলি 4 সপ্তাহের বেশি হয়ে যায়, তখন সেই কাশিটাকে আমরা বলি ক্রনিক কফ বলা হয়। তো এরকম ক্রনিক কফ নিয়ে অনেক সময় আমাদের কাছে পেশেন্টরা আসে, বাচ্চাদের ক্ষেত্রে বেশি, বড়রাও আসেন। তো আমি আজকের এই টকের মাধ্যমে পুরোটাই চেষ্টা করবো যতটা পারা যায় কভার করার এবং একটা আইডিয়া দেওয়ার। সেখান থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার খুব ভালো লাগবে। তো প্রথমে আমরা আলোচনা করব যে কারণগুলি কি, যে এই যে ক্রনিক কাশির কারণগুলি কি। কারণগুলি যদি আমরা আলোচনা করি, তো প্রথম হচ্ছে আমাদের ভাবতে হবে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। যে কোনো ইনফেকশন বা জীবাণু, আপনারা জানেন, যখন আমাদের শ্বাসনালীতে ঢোকে সেটা নাক থেকে শুরু করে নাক, তারপরে হচ্ছে সাইনাস, টনসিল, ফ্যারিংস, ল্যারিংস, তারপর শ্বাসনালী, বড় শ্বাসনালী, মাঝারি শ্বাসনালী, ছোট শ্বাসনালী, এবং একদম লাস্টে গিয়ে লাংস। এই সবগুলিতেই ইনফেকশন যেতে পারে। তো ইনফেকশন অনেক রকম হতে পারে। ভাইরাল ইনফেকশন হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে কমন। প্রায় 90% কাশির কারণ হচ্ছে এই ভাইরাস ইনফেকশন। বিভিন্ন রকম ভাইরাসের নাম আছে, রোটা ভাইরাস, অ্যাডেনো ভাইরাস হচ্ছে খুব ইম্পর্টেন্ট তার মধ্যে। তো ভাইরাস গুলির পরে যেগুলি আছে সেগুলো হচ্ছে ব্যাকটেরিয়া। সাধারণত ভাইরাস ইনফেকশন হলে তারপরে ব্যাকটেরিয়াও তার পিছন পিছন আসে, এবং সেটাকে বলা হয় মিক্সড ইনফেকশন। সাধারণত ভাইরাল ইনফেকশন 3-4 দিনের মধ্যে কমে যাওয়ার কথা, কিন্তু যদি তার মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন আসে তাহলে সেটা কিন্তু অনেক দিন ধরে লঙ্গার করে বা পারসিস্ট করে। তো এই ভাইরাস এবং ব্যাকটেরিয়া যখন ইনফেকশন হয়, সেগুলি শ্বাসনালীর পুরো নাক থেকে নিচের শ্বাসনালী অব্দি, এই অ্যালভিওলাস বা ছোট ছোট যে এয়ার পকেট, সবগুলি অব্দি কিন্তু ইনফেকশন হতে পারে। সেকেন্ড যে পয়েন্টটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জি একটি খুব বড় টার্ম, এবং আমরা বেশিরভাগ সবাই প্রায় অ্যালার্জি নিয়ে খুব শঙ্কিত থাকি, চিন্তিত থাকি। বিকজ আমরা যে অংশে পৃথিবীর বাস করি সেখানে এই পলিউশন, ডাস্ট, বায়োমাস ফুয়েল, ঘরের মধ্যে বিভিন্ন রকম পলিউশন, ডাস্ট মাইট, এগুলি খুব কমন। তো সেইগুলি যাদের থাকে সাধারণত তারা অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। নাকের যখন ইনফেকশন হয় অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। সেই পেশেন্টগুলি কিন্তু চোখ লাল হয়ে যাওয়া, হাঁচি দেওয়া, নাক থেকে জল পড়া, এগুলো তার বাবা মারা খুবই কমপ্লেন করেন এসে, যে ডাক্তারবাবু, যে এই জিনিসগুলি হচ্ছে তার সঙ্গে কাশি হচ্ছে। তখন কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে সেই কারণটি অ্যালার্জিক রাইনাইটিস কিনা, বা অ্যালার্জিক কারণ থেকে কাশি হচ্ছে কিনা। হাঁচি হয় খুব, এবং সেই সব ক্ষেত্রে সাধারণত কিন্তু যে কফ যেটা ওঠে সেই কফটা কিন্তু পরিষ্কার কফ হয়, মানে সাদা কফ হয়। সেখানে কিন্তু ঘন কফ সাধারণত থাকে না, চোখ থেকে জল পড়ে। এই বিভিন্ন সিমটম গুলি যে দেখা দেখা গেলে সেটিকে সাধারণত অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়। এছাড়া আরেকটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে অ্যাস্থেমা। অ্যাস্থেমাতে আমরা ভাবি যে সবসময় যে অ্যাসমা হয়তো একটা সাঁই সাঁই আওয়াজ, হুইসলিং সাউন্ড, বাঁশির মতো আওয়াজ এই নিয়ে প্রেজেন্ট করবে। জেনারেলি বেশিরভাগ সময় এটা নিয়ে প্রেজেন্ট করে, কিন্তু এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমা হতে পারে। তার মানে সেই অ্যাজমা গুলিতে কিন্তু কাশি নিয়ে পেশেন্ট একটা খুসখুসে কাশি হয়ে যাচ্ছে, তার মধ্যে কখনো কখনো মা বাবা বলছে রাত্রিবেলাতে কিন্তু সাঁই সাঁই আওয়াজ হয়। তো সেই যে কাশিটা, ক্রনিক কাশিটা, সেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। সুতরাং এই ক্রনিক কাশির কারণগুলি যদি আমরা আলোচনা করি, তাহলে একটি হচ্ছে ইনফেকশন, সেকেন্ড হচ্ছে অ্যালার্জি, থার্ড হচ্ছে ক্রনিক সাইনোসাইটিস। তার মানে সাইনাস গুলি হচ্ছে এয়ার পকেট, আমাদের নাকের চারদিকে, চোখের চারদিকে যে বিভিন্ন সাইনাস গুলি থাকে সেগুলি ইনফেকশন হতে পারে, সেটাকে বলা হয় ক্রনিক সাইনোসাইটিস। এবং এই ক্রনিক সাইনোসাইটিসে কি হয়, যে কফটা হয় সেটা কিন্তু খুব ঘন, ঠিক কফ হয়, এবং বেশিরভাগ সময়তেই যখন পেশেন্ট শুতে যায় তখন সেই নাকের পিছন থেকে ড্রপ বাই ড্রপ সেই কফগুলি পড়ে গলায়, এবং একটা ড্রাই হ্যাকিং পারসিস্টেন্ট কফ হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় রাত্রিবেলাতে এই কাশিগুলি বাড়ে। তো এটি আরেকটি কারণের মধ্যে খুব ইম্পর্টেন্ট, যেটাকে বলা হয় ক্রনিক সাইনোসাইটিস। এছাড়া
আর একটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ফরেন বডি অ্যাসপিরেশন। তার মানে আপনার যদি কখনো কোনো খাবার শ্বাসনালীতে আটকে যায়, তো সেটা পারসিস্টেন্টলি সেখান থেকে রিটেট করতে পারে এবং একটি কাশি হতে পারে। এরকম এক্সাম্পল আছে যে একটি বাচ্চা মেয়ের কাশি কমে না, সে বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, আলোচনা করেছে, ইনভেস্টিগেশন করেছে, কিন্তু কাশি কিছুতেই তার কমানো যাচ্ছে না। তারপরে দেখা গেল যে তার শ্বাসনালীতে একটি গমের টুকরো আছে, ব্রঙ্কোস্কোপি করা হলো এবং ব্রঙ্কোস্কোপি করে দেখা গেল শ্বাসনালীতে একটি গমের টুকরো আটকে আছে, এবং ওই ফরেন বডি ইম্প্যাকশন অ্যাসপিরেশন এটাই কিন্তু তার কারণ হয়ে দাঁড়ালো তার ক্রনিক কাশির। সুতরাং এটা যে রিয়েল লাইফ একটা স্টাডি, এবং এই সমস্ত ব্যাপারগুলি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যখন একটি ক্রনিক কাশি আমরা ডিল করব। এছাড়াও অনেকগুলি লেস কমন কজ আছে, মানে যেগুলি কম হয় কিন্তু হয়, তার মধ্যে একটি আপনাদের সবার জানা, দ্যাট ইজ হচ্ছে হুপিং কাশি। এই হুপিং কাশিতে একটা কন্টিনিউয়াস একটা কাফ হয়, সেটা আনকন্ট্রোলড হয়, একটা বাউট অফ কফ হয়, এবং সবচেয়ে বড় কথা, যখন এটা হতে হতে অক্সিজেনের অভাব হয় অনেক সময়, এত স্প্যাজম হয় এবং কনভালশন হয় বা সিজার হয়, অক্সিজেন লেভেল কমে যায়, নিউমোনিয়ার দিকে টার্ন নেয়, এমনকি খুব এক্সট্রিম কেসে ডেথও হতে পারে। সেই এই চিলড্রেন গুলোকে জেনারেলি হসপিটালাইজ করতে হয়, এবং একটা পিকিউলিয়ার একটা কপ সাউন্ড হয়, সেটা শুন মানে শুনলে খুব ভালো আমরা বুঝতে পারি যারা আমরা দেখেছি সেসব পেশেন্ট, তো সেগুলিকে বলা হয় হুপিং কাশি। এছাড়া আর দু একটি কারণ আছে যেগুলো জেনেটিক কারণ বলা হয়, যেমন আমাদের এই যে শ্বাসনালীতে কতগুলি চুলের মতো আহ, জিনিস থাকে, ঝাড়ু যেমন আমাদের হয়, সেটাকে সিলিয়া বলা হয়, যাদের কাজ হচ্ছে মিউকাস গুলোকে ক্লিয়ার করা। তো প্রাইমারি সিলিয়ারি ডিসকাইনেসিয়া মানে একটি অসুখ আছে যেখানে দেখা যায় যে এই সিলিয়া গুলো বা এই এই অর্গ্যান গুলোর মুভমেন্ট খুব কম হচ্ছে, তখন কি হয়, তারা মিউকাসটাকে ক্লিয়ার করতে পারে। এবার মিউকাসটাকে ক্লিয়ার না করতে পারলে কি হবে, মিউকাস গুলো জমে থাকবে, জমে থাকলে সেখানে ইনফেকশন হবে। এগুলো হচ্ছে রেয়ার জেনেটিক কজ। যদি অন্য কোনো কারণ আমরা না পাই, কোনো অ্যালার্জিক কারণ নেই, কোনো ইনফেকশন কারণ নেই, কোনো অ্যাসমার কারণ নেই, কোনো ফরেন বডি নেই, হুপিং কাশি নেই, অন্য কিছু পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আমাদের ভাবতে হয় যে এরকম কোনো জেনেটিক কজ আছে কিনা। এরকম আরেকটি অসুখ আছে সিস্টিক ফাইব্রোসিস, অনেকে হয়তো নাম শুনতেও পারেন। তাতে হয় কি, মিউকাসটা যে কফটা ভীষণ স্টিকি হয়, এবং এত স্টিকি হয় যে কন্টিনিউয়াস একটা কাশি, এরা পেশেন্ট কমপ্লেন করে একটা কন্টিনিউয়াস কাশি। সুতরাং এই জেনেটিক কজগুলি, যে সিস্টিক ফাইব্রোসিস বা এই যেটি বললাম সিলিয়ারি ডিসকাইনেশিয়া, এই সমস্তগুলি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে ক্রনিক কাশির সময়। এছাড়া আরেকটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এনলার্জ টনসিল। টনসিল যদি বড় হয়ে থাকে এবং সেটা যদি ইনফ্লেমড হয়ে থাকে, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াস একটা হ্যাকিং কাশি, একটা ড্রাই কাশি কন্টিনিউয়াস একটা হতে পারে। সুতরাং এই এনলার্জ টনসিল এটাও একটি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটি খুব অদ্ভুত জিনিস আছে যেটাকে বলা হয় হ্যাবিট কাফ। সে ইটস এ কাফ ডাজ নট হ্যাভ এ ক্লিয়ার ফিজিক্যাল কজ, যেটার কোনো ফিজিক্যাল ডাইরেক্ট কজ থাকে না, কিন্তু ওই গলা ঝাড়া, কাশি এরকম একটা সারা দিন ধরেই চলে। ডেফিনেটলি তাদের মধ্যে একটা অংশ আছে যারা অ্যালার্জি যাদের থাকে, ঠিক আছে, সে আমরা দেখলাম যে না, অ্যালার্জিক ফ্যাক্টরস গুলো নেই, অ্যালার্জির কিছু ব্লাড টেস্ট আছে বা আরো কিছু পরীক্ষা আছে, আপনি দেখলেন যে না, সেগুলো পাওয়া যাচ্ছে না, কিন্তু পেশেন্টের গলা ঝেড়ে যাচ্ছে সারাদিন, সেটিকে কিন্তু বলা হয় হ্যাবিট কাপ। মজার জিনিস হচ্ছে এই হ্যাবিট কাপ যাদের হয়, তারা যখন শোয়ে বা ঘুমিয়ে পড়ে, তখন কিন্তু তাদের সেই কাশিটি কমে যায়। কিন্তু জেনারেলি যদি কোনো প্যাথোলজিক্যাল কারণ থাকে, তাহলে কিন্তু আপনি শুলে বা ঘুমিয়ে পড়লে কাশি কিছুতেই কমবে না। সুতরাং আমাদের এই সমস্ত যে পয়েন্টগুলি আমি আলোচনা করলাম, স্টার্টিং ফ্রম ইনফেকশন, অ্যালার্জি, হুপিং কাশি, অ্যাস্থেমা, এই সমস্ত পয়েন্টগুলি আমাদের কিন্তু একটি ক্রনিক কাফ যখন ডিল করছি, বিশেষ করে বাচ্চাদের বা ইভেন বড়দের, এই সবগুলি পয়েন্ট কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওয়েন টু সি এ ডক্টর, আপনি কখন একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন? যদি একটি ফ্যামিলি হিস্ট্রি থাকে একটি লাংস ডিসিজের, যদি সাডেন অনসেট অফ কাফ হয়, বা একটি বাচ্চা আসে, খেতে পারছে না, তার বডি ওয়েট বাড়ছে না, তার ভমিটিং হচ্ছে, তার নাইট সোয়েট হচ্ছে, তার ওয়েট লস হচ্ছে, কফের সঙ্গে কখনো কখনো ব্লাড দেখা গেল, বা আমরা ভীষণ শঙ্কিত হয়ে পড়েন, ডাক্তারবাবু কাশতে কাশতে ব্লাড চলে আসছে, তার সঙ্গে নাইট সোয়েট হচ্ছে, এই সমস্ত যদি সিমটম গুলো থাকে, এবং যে কাফ যেটা কন্টিনিউয়াসলি ওয়ার্সনিং হচ্ছে, যাচ্ছে না কাশিটা, তখন কিন্তু আমাদের ডেফিনেটলি একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত। তো এরপরে আমাদের যেটা আসবে, আমরা কিভাবে এটাকে ডায়াগনোসিস করব। সুতরাং যে কোনো ক্রনিক কাশি যেটা 4 সপ্তাহের ধরে বেশি থাকবে, সেটাকে ডায়াগনোসিস করতে হবে যে এই কাশির কারণটা, এবং তারপরে তার
ইনভেস্টিগেশন করতে হবে এবং তারপরে তার ট্রিটমেন্ট করতে হবে। তো ডায়াগনোসিস করতে গেলে আপনারা বুঝতেই পারছেন, প্রথমে আপনাকে এই যে পয়েন্টগুলি আমরা আলোচনা করলাম তার একটা মেডিকেল হিস্ট্রি নিতে হবে, যে শুকনো কাশি কি, কফ উঠছে, তার সঙ্গে চোখ থেকে জল পড়ছে কিনা, হাঁচি হচ্ছে কিনা, টনসিল বড় হয়েছে কিনা, তার কোনো এনভায়রনমেন্টে যে থাকে সেই এনভায়রনমেন্টটা কিরকম, সেখানে অনেকে গ্রামের বাড়িতে ওই ঘুঁটে জ্বালায় বা কয়লার উনুনে রান্না করে, সেই ঘরের মধ্যে তারা থাকছে কিনা, সেই ঘরে অন্য কেউ স্মোকিং করছে কিনা, টোটাল এনভায়রনমেন্টটা কিরকম, খুব ভিজে ওয়েদারে থাকছে কিনা। তো এই সমস্ত গুলো ফ্যাক্টর গুলো খুব ভালো করে হচ্ছে আপনাকে হিস্ট্রি নিতে হবে। এবার কাশির ডিউরেশন কখন, কাশির টাইম কখন, কাশি কমে যায় কিভাবে, সমস্ত পয়েন্টগুলি ভালো করে আমরা যখন পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি নিয়ে প্রত্যেকটি পয়েন্ট আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই আপনি এই আমরা এই হিস্ট্রিটি নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু তারপরে ফিজিক্যাল এক্সামিনেশনে যেতে হবে। যদি আমরা ফিজিক্যাল এক্সামিনেশনের পার্টটি আলোচনা করি, একদম শুরু থেকে নাক থেকে শুরু করতে হবে। নাকে কোনো অ্যাডেনয়েড আছে কিনা, অন্য পলিপ আছে কিনা, নেজাল ব্লকেজ হচ্ছে কিনা, নাকের মিউকোসাটা লাল হচ্ছে কিনা, ওখান থেকে কোনো সিক্রিশন হচ্ছে কিনা, চোখগুলি লাল হচ্ছে কিনা, চোখ থেকে জল পড়ছে কিনা। তারপরে হাঁ করে আমাদের টনসিল দেখতে হবে, গলার ফ্যারিংস ল্যারিংস, টর্চ ফেলে আমরা যেটুকু দেখতে পারি। অনেক সময় আমরা পুরোটা দেখতে পাই না, এরকম সেরকম হলে ইএনটি ওপিনিয়নও আমাদের অনেক সময় নিতে হয়। এগুলি করার পর আমাদের স্টেথোস্কোপ দিয়ে লাংসটিকে অস্কালটেট করতে হবে, এবং অস্কালটেশন মানে লাংসের যে আওয়াজগুলি আমরা শুনি সেগুলোতে বিভিন্ন রকম ক্রেপিটেশন, রংকায় বিভিন্ন রকম সাউন্ড আছে, যে সাউন্ড দিয়ে আমরা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি এই আওয়াজটি কিসের, না কাশির আওয়াজ কিসের আওয়াজ। সুতরাং আমাদের এই প্রপার এক্সামিনেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং সেই এক্সামিনেশনের যে ফাইন্ডিং, সেই ফাইন্ডিং এর পরে কিন্তু ডায়াগনোসিস ডিপেন্ড করে। সুতরাং প্রথমে আপনি ভালো করে আমরা খুব হিস্ট্রি নেওয়া দরকার, বিশেষ করে তার গার্জিয়ানের কাছ থেকে। নেওয়ার পরে আমাদের একটা প্রভিশনাল ডায়াগনোসিস একটা করতে হবে, যে সেটা আপার রেসপিরেটরি ট্র্যাক বা উপরের অংশ থেকে হচ্ছে কি নিচের অংশ থেকে হচ্ছে। উপরের অংশ মানে আমরা জেনারেলি ধরি আপ টু টনসিল, ফ্যারিংস ল্যারিংস এই অবধি। তারপরে যে অংশটা যেখান থেকে শ্বাসনালী শুরু হলো সেখান থেকে আমরা ধরা হয় লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বলে। এইভাবে করার পর আমরা একটা ডায়াগনোসিসের একটা জায়গাতে আসার চেষ্টা করা হয়। এরপরে কতগুলো জিনিস আছে, সার্টেন ট্রিগার্স, যে পয়েন্টগুলো আমাদের খেয়াল রাখতে হয় যে যে বাড়িয়ে দিচ্ছি কিনা কাশি। যেমন কোল্ড এয়ার, সাডেন এক্সপোজার টু কোল্ড এয়ার, ঠান্ডা হাওয়াতে যদি সাডেন এক্সপোজার হয়, বা বা কেউ খুব বেশি এক্সারসাইজ করতে শুরু করলো, কাশি হতে পারে তার। এক্সাইটমেন্ট, সাডেন এক্সাইটমেন্ট, সাডেন নাইট টাইম ইনক্রিজ হচ্ছে কিনা, চেঞ্জেস ইন দ্য এনভায়রনমেন্ট কিছু হচ্ছে কিনা, এই সমস্ত পয়েন্টগুলি আমাদের মাথায় রাখতে হয়। তার বাড়িতে কোনো পেট আছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই পেটস থাকেন বাড়িতে, এই সমস্ত পয়েন্টগুলি কিন্তু অ্যাস্থেমা বাড়িয়ে দিতে পারে। এবং আরেকটি পয়েন্ট হচ্ছে অ্যাসপিরেশন, যে খাওয়াতে গিয়ে কোনো মিল সে অ্যাসপিরেট করছে কিনা, লাংসে চলে যাচ্ছে কিনা, সেটাকে অ্যাসিড রিফ্লাক্স বলে একটি জিনিস আছে। প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসে যারা অ্যাসিডিটি নিয়ে যারা আসে, এবং এবং আমরা অনেক পেশেন্ট জানি যারা বহুদিন ধরে কেসে যাচ্ছে, কোনো ডায়াগনোসিস হচ্ছে না, তাকে একটা অ্যান্টিবায়োটিক পেয়েছেন প্রচুর, এক্সরেতে কিছু পাওয়া যাচ্ছে না, সেই পেশেন্টকে একটা যখন প্রোটিন পাম্প ইনহিবিটর বা একটা অ্যান্টাসিড ক্যাপসুল দেওয়া হলো, তার কাশি কমে গেল। তার মানে তার খাদ্যনালী বেয়ে এই অ্যাসিডটি পুরো উপর দিকে ওঠে, উঠে তার যে ফ্যারিংস ল্যারিংস এই যে জায়গাটি আছে সেটাকে ইরিটেট করে, এটাকে রিফ্লাক্স ইসোফেজাইটিস বলা হয়, এবং সেটি একটি খুব কমন কারণ আমাদের এই যে ক্রনিক কাশির। আমরা বড়দের ক্ষেত্রে তো অনেক পাই, এবং ছোটদের ক্ষেত্রেও কিন্তু এইটি একটি ইম্পর্টেন্ট পয়েন্ট হতে পারে। ফাস্ট ফুড খাওয়া কিন্তু বাচ্চাদের একটি খুব হ্যাবিট থাকে, এই এইগুলি কিন্তু বাবা মাকে খেয়াল রাখতে হবে, কোনো স্পাইসি খাবার, ফাস্ট ফুড এইগুলো খেয়ে তার রাত্রিবেলা তার অ্যাসিডিটি হচ্ছে কিনা, সেই অ্যাসিডটি উপরে উঠে আসছে। সুতরাং একটি ক্রনিক কফ যদি ডায়াগনোসিস করতে হয়, অনেক কিছু আমাদের মাথায় রাখতে হবে। তার হিস্ট্রিটি খুব ভালো করে নিতে হবে, হিস্ট্রি নেওয়ার পর তার ডায়াগনোসিস করার চেষ্টা করতে হবে। এরপরে যদি আমরা যাই ইনভেস্টিগেশনে গেলে ব্লাড রিপোর্টস, তার মধ্যে আইজিই বলে একটি টেস্ট আছে, সেটা অ্যালার্জি মাপা হয়। এছাড়া আমরা যেগুলি করি টিসিডিসি, হিমোগ্লোবিন, এসআর, রুটিন যে ব্লাড টেস্ট, এই সমস্তগুলি রুটিন ব্লাড টেস্ট গুলো করে নিতে হবে। এরপরে আসছে কিন্তু স্পুটাম কালচার বা স্পুটাম টেস্টের ব্যাপার। স্পুটাম মানে হচ্ছে কফ, এই যে আমাদের যে কফটা উঠছে সেই কফটা একটা স্পট স্পুটামও বলা হয়। আগে এটা বলা হতো 24 ঘন্টা, এখন বলা হয় স্পট স্পুটাম। একটা কন্টেনারে ধরে তার মধ্যে কি জীবাণু আছে সেই জীবাণুটিকে বার করা। একটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আমার বলা দরকার, যে যদি কাশি অনেক দিন ধরে চলে তখন কিন্তু টিউবারকুলোসিস আমাদের দেশে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটাকেও মাথায় রাখতে হবে।
এবং সেই জন্য এই কালচার করাটা, বি স্পুটাম কালচার করাটা ক্রনিক কাশির ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি দেখা যায় তার জ্বর আসছে, তার সন্ধ্যেবেলা জ্বর আসছে, তার ওয়েট লস হচ্ছে, এবং কি তার সেরকম কোনো অ্যাসোসিয়েটেড ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, সেই সব পেশেন্টকে এবং ক্রনিক কাশিতে আমাদের কিন্তু টিউবারকুলোসিসের ব্যাপারটাও কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। এরপরে আসবে চেস্ট এক্স-রে। ইটস এ ভেরি সিম্পল ইনভেস্টিগেশন, ইউ ক্যান গো টু এনি ল্যাবরেটরি ওয়্যার দিস এক্স-রে ইজ ডান। আপনি ডেফিনেটলি সেখানে যেতে পারেন, গিয়ে যদি ডাক্তারবাবু বলেন একটি চেস্ট এক্স-রে করা, এবং ডেফিনেটলি আপনার যে ডাক্তারবাবু তিনি দেখবেন সেই চেস্ট এক্স-রেতে কোনো স্পেসিফিক কারণ কিছু পাওয়া যাচ্ছে কিনা। তারপরে যে অংশটি আসবে সেটি হচ্ছে লাং ফাংশন টেস্ট। লাং ফাংশন টেস্ট কিন্তু খুব একটি স্পেশাল টেস্ট, যেখানে একটা ব্লো করতে বলা হয়। ব্লো করে লাংসের ইন্সপিরেটরি এক্সপিরেটরি ক্যাপাসিটি দেখা হয়। বিভিন্ন রকম গ্রাফ আছে। একজন মেডিসিনের ডক্টর বা পালমোনোলজিস্ট, তাদের কাজ হচ্ছে সেই গ্রাফগুলি দিয়ে বিচার করা তার লাংসের কি অবস্থা। এছাড়া ব্রঙ্কোডাইলেটার চ্যালেঞ্জ টেস্ট বলে একটি জিনিস আছে, যেখানে অ্যাজমা বার করার জন্য আমরা সেই চ্যালেঞ্জ টেস্ট করি। যদিও সেটা খুব কমন টেস্ট নয়, কিন্তু এরকম কতগুলি স্পেশাল টেস্ট আছে, ইম্পালস অসিলোমেট্রি বলা হয়। সেগুলো ডিটেলসে যাওয়ার অবকাশ এই আলোচনার মধ্যে নেই, কিন্তু আমি এটুকু বলতে পারি যে আরো অনেক স্পেশাল ইনভেস্টিগেশন আছে যেগুলো করে কিন্তু আমরা ক্রনিক কাশির কারণ বার করতে পারি। এরপরেও যদি কাশির কারণ না পাওয়া যায়, তখন কিন্তু ব্রঙ্কোস্কোপি করার কথা ভেবে আমাদের শ্বাসনালীটি পুরো দেখতে হবে। আমি যে মেয়েটির কথা বললাম, যার 8 মাস ধরে জ্বর কমছিল না, সেখানে কিন্তু ব্রঙ্কোস্কোপি করা হয়েছিল, এবং করে সেখানে সেই গমের টুকরোটি পাওয়া গেছিল। সুতরাং অ্যাজ এ পার্ট অফ ইনভেস্টিগেশন ইন ভেরি ফিউ কেসেস ইউ হ্যাভ টু ডু দ্যাট ব্রঙ্কোস্কোপি। দিস ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট, অ্যান্ড ইট উইল গেট রিয়েল কজেস অফ ক্রনিক কফ থ্রু দ্যাট ব্রঙ্কোস্কোপি। সুতরাং একটি বাচ্চার যদি এরকম ক্রনিক কাশি হয়, তার আরো কিছু পয়েন্ট আমাদের খুব ইম্পর্টেন্ট মাথায় রাখতে হবে। একটি হচ্ছে যে টেম্পারেচারে যে আছে, সেই টেম্পারেচারটি যেন একটা ওয়ার্ম টেম্পারেচার হয়। হয়তো এসি চালালো, খুব ডিপ এসি, 20-22-এ তার এসি থাকলো, সুতরাং দেখতে হবে যে তার একটা ওয়ার্ম ওয়ার্ম টেম্পারেচার একটা থাকবে। এবং যখন সে স্নান করবে, একটা উষ্ণ জলে স্নান করলো, প্রপার একটা ব্যালেন্সড ডায়েট সে খেলো, রেগুলার একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি 20, 25, 30 মিনিট সে এক্সারসাইজ করছে, সে ফাস্ট ফুড অ্যাভয়েড করছে, এবং একটা হেলদি হোম এনভায়রনমেন্ট, গুড ভেন্টিলেশন। এবং দরকার হলে বাবা মাকে বলতে হবে তারা যেন মাঝে মাঝে ভ্যাকুয়াম ক্লিনার দেন, পরিষ্কার করেন। এই পরিষ্কার পরিচ্ছন্নতা, ডাস্ট পলিউশন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তাদের ক্রনিক কাশি কমানোর জন্য। শুধু ডাক্তার দেখালে হবে না, ওষুধ খেলে হবে না। সুতরাং টেক হোম মেসেজ হিসাবে বলতে পারি যে ক্রনিক কাশি হলে, এবং যদি সেটা মোর দ্যান 4 উইকস হয়, আপনাকে একজন যোগ্য ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করতে হবে। করে তিনি যেভাবে আপনাকে গাইড করবেন, যেভাবে নির্দেশ দেবেন, ইউ মাস্ট ওবে দ্যাট directions of your doctor. And in most of the cases it takes 3 to 4 weeks for the reduction of the cough. 3 থেকে 4 সপ্তাহের মধ্যে যদি প্রপার কারণ আমরা বার করতে পারি, তাহলে কিন্তু ডেফিনেটলি আমরা সেই ক্রনিক কাশি কমাতে পারবো। এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি, এবং যদি এইটি শুনে কারো একটুও কোনো উপকার হয়, আমি খুব খুশি হব। নমস্কার, থ্যাংক ইউ।